143টা সিটে আমাদের এ গ্রেড। আমাদের যে অবস্থান, আমরা বিগত যে নির্বাচনগুলি করেছি সেই নির্বাচনের রেজাল্ট, চেয়ারম্যান নির্বাচন, উপজেলা চেয়ারম্যান নির্বাচন, মেয়র নির্বাচনের রেজাল্ট অনুযায়ী 143টা সিটে আমাদের এ গ্রেড, আমরা এই গ্রেডে আছি। 143টা সিট 300-র মধ্যে। এরপর বি, এরপর সি। ইনশাআল্লাহ যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচন করে তাহলে দেখবেন যে ভোটের মাঠে তারা বিপ্লব ঘটাতে পারবে ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি। নির্বাচনের চূড়ান্ত ফলাফলে দেখা যায় 268টি আসনে বিশাল সংখ্যক প্রার্থী দিয়েও তারা মাত্র একটি আসনে জয়লাভ করতে সক্ষম হয়েছে।